আজ স্বাধীনতা দিবসে আমরা বিকেলবেলায় স্বাধীনভাবে নৌকায় ঘুরছি। ভীষণ মনোরম পরিবেশ। আমরা সব বন্ধুদের নিয়ে একসঙ্গে ঘুরতে বেরিয়েছি। আমরা ভাবছি আজকে গান, স্বরচিত কবিতা আবৃত্তির মাধ্যমে আমরা এই সুন্দর পরিবেশ উপভোগ করব বা স্বাধীনতা দিবস উপভোগ করব। চলে যাচ্ছে অত্যন্ত আনন্দিত। আজ আমাদের ৭৩তম স্বাধীনতা দিবস। আজকে আমরা এই স্বাধীনভাবে ঘুরছি। পুরো আমাদের যে টিম, দীর্ঘদিন থেকে আমরা যে টিম একসঙ্গে ঘুরি, আমাদের সেই পুরো গ্রুপটা আমরা আজকে নৌকা বিহার করছি। ওই গঙ্গায় ডুবে আছে হাই ভারতের দিবাকর, অধিবেশে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার, কাকু সেই কাণ্ডারি। আমি কাণ্ডারি বড় হুঁশিয়ারি, কাণ্ডারি হুঁশিয়ার। আমি ভারত সন্তান, আমি ভারত সন্তান। মায়ের কোলে চোখ মেলে মেলে দেখেছি কত প্রাণ। আমি ভারত সন্তান, আমি ভারত সন্তান। দুরন্ত পায়ে কত ছুটেছি, সাগর পাহাড় বন ঘুরেছি, গিয়েছি কত স্থান। আমি ভারত সন্তান, আমি ভারত সন্তান। সমস্ত যৌবন করেছি সমর্পণ, হৃদয় জুড়ায়ে ছুটেছি গগন, করেছি কত মান সম্মান। আমি ভারত সন্তান, আমি ভারত সন্তান। তোমারই কোলে হে অনন্য, এ নগণ্য হয়েছে ধন্য, সকল প্রভুর দান। আমি ভারত সন্তান। অসাধারণ অসাধারণ অবস্থা। রাজার মতো বাড়ি, নির্জন দ্বীপ, মরা জ্যোৎস্নায় দাঁড়িয়ে আছে রাজার মতো বাড়ি। চারিদিকে শুনশান, আগাছায় জড়ানো গেট, অস্পষ্ট নামের ফলক, আবছা অন্ধকার, অলস বারান্দা, ঝুঁকে আছে কার্নিশ, স্তব্ধ ছাদ। সেই মায়াবী রাতে নক্ষত্ররা চলাফেরা করে নিঃশব্দে, প্রতিটি মুহূর্ত হাঁটছিল নিঃশ্বাসে। বিরাট নির্জন ঘর, গোলাপি কপাট, তৈলচিত্রের মানুষীরা নীল ফেমে অস্থির, কারুকার্য ভরপুর জানালার কাচ, ঘরের গালিচা, আসবাব যেন কতদিনের চেনা। সেই স্তব্ধক্ষণে কাছে এসে দাঁড়ালো এক মোহিনী শিহরণ, অর্ধনগ্ন বালুচর।
নীল সমুদ্রের মতো তার দেহের তট, মেদহীন নিরাভরণ অঙ্গে আঁকাবাঁকা তরল জলের বিভাজিকা রেখা, দুটি হাত হিম কুয়াশায় ঢাকা। সে কিছু বলতে চাইছিল, তার অধরস্থ স্ফুরিত অবোধ শব্দমালারা কত জন্মের অদেখা এক লাবণ্য, হাজার রাত্রি চেপে থাকা ব্যথা ঝুমুরের তালে অলঙ্কার খুলছিল। বিস্ময়ের সরলরেখা ছুঁয়ে রহস্যময়ী শরীর তৃষ্ণার গোলাপি কপাট ভেঙে জ্বালিয়ে দিয়েছিল 18টি মরমী প্রদীপ। আজও মধ্যরাতে কড়া নাড়ে নীল কুয়াশারা, আজও নির্জন দ্বীপটার গায়ে শুয়ে আছে নিঃসঙ্গ সবুজ বাড়িটা। অসাধারণ অসাধারণ। কিন্তু যারা পজিটিভলি এই দেশটাকে একটা জাতির হাত থেকে উদ্ধার করেছিল, তাদের খুব ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমার শ্রদ্ধা, আরও কিছু যদি থাকে, মানে সব কিছু আর কি। তো এই যে 73টা স্বাধীনতা দিবস হয়ে গেল, সবচেয়ে বিষয় হচ্ছে স্বাধীনতা কিন্তু সাময়িক বিষয়। এটা আমার মনে হয়েছে যে সাময়িক, যে একটা ভারত তো স্বাধীনই ছিল, একটা জাতি হঠাৎ আসলো, কিছু সাময়িক সময়ের জন্য পরাধীন হলো, সেটাকে আবার স্বাধীন করার জন্য কিছু লোক, খুব পজিটিভ লোক, কিছু ভালো লোক, উঁচু মনের লোক, তারা জীবন দিয়ে এই দেশটাকে স্বাধীন করেছিল। জলের ওপর চক্রাকারে ঘুরতে থাকা বক, তোমায় দেখে বাড়ছে আমার নদী হওয়ার শখ। আর কিছু? আর যেটা ওই 15ই আগস্ট, তো আমাদের এই বারবার বলছে কাকু যে গান গাও, মানে সেই পুরনো স্মৃতি, পুরনো দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। তো এইটুকু আমার একটা ফিলিংস এলো যে আমরা মানে সুসময়, মানে এই বন্ধুকে পাচ্ছি, বন্ধুরা এক জায়গায় হওয়া মানে সেই সুসময়ের কথা মনে পড়ে যায়, সেই সুসময়গুলো হারিয়ে যাচ্ছে। আমাদের তো হারানোর আর কিছু নেই, শুধু সুসময়গুলোই যেন কেমন হারিয়ে যাচ্ছে। তো সেটাই দু এক কলি বলি। ভেজা ভেজা আজ 15 তারিখ, কবি কুটিরের ডাকে জড়ো হওয়া গেছে সমস্ত কাজ সেরে। শত্রুরা সব যার যার বাড়ি ফেরে। এমন দিনে পিএলই নিউজ বন্ধুকে মনে পড়ে। আমরাও স্বাধীন তাহলে এ মাসের 15 তারিখে। আমাদের সুসময় ছাড়া হারানোর কিছু নেই। আজ স্তব্ধতাই থাক, কিছু না হয় নাই বললাম। শুনি দূরের পাখিদের কলরব, জলের আওয়াজ, আর এই নীরবতা। আজ স্তব্ধতাই থাক। নদীর পাড়ের চরকাটা জলেরও বোধহয় মরীচিকা। থাক এসব, তাদের মনে করি যাদের জন্য এই স্তব্ধতা। সারা জীবন রান্নার ঘর থেকে বেরিয়ে এসে নৌকোয় ঘুরতে খুব আনন্দ হচ্ছে। ভরা গানে পালে পালে বুকের পাঞ্জার ভাটাইয়া, ও নাচ মাঝি নাইয়া যারে মাইয়া।
ছেলেবেলার স্মৃতি জড়ানো সে নদী, এখনো সে ধরে রেখেছে কোন রকমে তার গতি। যৌবনের টলটলে জলে ভরা সে বুক, বুকের মাঝে হাড় জেগে ওঠা চড়া নিয়ে হয়ে গেছে সে মুখ।